বাইকের ইঞ্জিনের অতিরিক্ত ব্যাড নয়েজ, এছাড়া বাইকের ইঞ্জিন অয়েল খাওয়ার যে কারণগুলো হয়ে থাকে সেগুলোই আপনাদের দেখাবো। কেন এত ব্যাড নয়েজ হয় বা ইঞ্জিন অয়েল খায় এবং কি কি পার্টস এতে সেটিং করতে হয় নতুন, সেগুলো আপনাদের দেখানো হবে। তো আমরা প্রথমে ক্লাচ সাইড খুলব। একদম ক্লাচ বাটির মাউন্টেন নষ্ট হয়ে গেছে। তো আমরা হিরো স্প্লেন্ডারের ক্লাচ প্লেট, রিং পিস্টন, ইঞ্জিন বিয়ারিং, কানেক্টিং এবং হেডের ভালভ সহ ক্লাচ বাটির মাউন্টেনও আমরা পরিবর্তন করে দিয়েছি। আমরা ক্যানশেপ বিয়ারিং, গিয়ার শ্যাফটের বিয়ারিং এগুলো দিয়ে মেন পার্টের কাজ করেছি। তো এবার আমরা বাকি কাজগুলো করব। ক্লাচ বক্স বা ক্লাচ বাটি সহ রিং পিস্টন ভালভ এগুলো আমরা এখন সেটিং করব। দীর্ঘদিন বাইক চললে যেমন ক্যানশেফটের এখানে অনেকটা গজে, বিয়ারিং অনেকটা গজে, তো আমরা যাতে সামান্য ক্লিয়ার থাকে এইভাবে আমরা কাজ করে দেব। তো এভাবে কাজ করতে গেলে অনেক সময় আমাদের ক্যানশেফটিকে একটু এরকম উষার করে দিতে হয়। যেরকম শেভিং ব্লেডের এক ব্লেড যদি আমরা কানেক্টিং ক্লিয়ার করে দেই তাহলে দেখা যাচ্ছে যে এখানে যে বেশি গোস্ত, এই গজাটা কিন্তু তখন কমে যাবে। তো এটা কিন্তু সামান্য একটু গোস্তেই হবে, নইলে কিন্তু ক্যানশেফটের শব্দ হবে, শাঁসা শাঁসা শব্দ হবে। তো এদিকে আমরা দেখে কাজ করব। পুরো একটু টাইট ছিল। Okay. আগে ধরো না, আচ্ছা হ্যাঁ
ভালো লাগছে তো আপনি আবার লিয়েন নি নয় গুটি নিয়ে আসো হ্যাঁ কোন তো বুঝেছি পরে টাইট দর্শন ঠিক আছে
দাঁড়া দাঁড়া সাইড দে ঢুকায় দিতে পারছ না আর ঢুকে দিতে তাহলে এখন করব পাদানি বাইরে থাকে সরো দাও পিলারটা লাগানো দাও স্টার্ট দাও চলে যাবো তো এবার আমরা বাইকটিকে স্টার্ট দেব, দেখব পূর্বে যেমন সাউন্ড ছিল এখন কেমন। তো আমরা ইঞ্জিন সেট করার পরে আবার খুলছি কেন, আমরা এখানে মাউন্টেন রাবার লাগিয়েছিলাম যেহেতু গোস্তি ছিল, এতে করে দেখা যাচ্ছে যে ইঞ্জিনের একটা ব্যাড নয়েজ হচ্ছে, গড়গড় গড়গড় সাউন্ড হচ্ছে। এর জন্য আমরা নতুন ক্লাস এই বাটিটা লাগাবো প্রিমিয়াম সহ আমরা ক্লাস বাটি লাগিয়ে দেব, তাহলে কিন্তু এই শব্দটা চলে যাবে। আসলে শব্দ যদি ভালো না হয় তাহলে ইঞ্জিনের পিছনে যে টাকা খরচ করা হয় সম্পূর্ণ ওই বৃথা মনে হয়। তো আমরা নতুন একদম অরিজিনাল ক্লাস কমপ্লিট বাটি নিয়ে আসছি প্রিমিয়াম সহ। এটা আমরা সেটিং করব যাতে ইঞ্জিনের ব্যাড নয়েজ না হয়, এর জন্য কিন্তু আমাদের এটা আবার লাগাতে হচ্ছে। যেহেতু আমরা ক্লাস মাউন্টেন লাগিয়েছিলাম, এতে করে দেখা গেল যে ক্লাস এই বাটিটা টাল হয়ে যায়, যার কারণে ইঞ্জিনের ব্যাড নয়েজ আসে। তো আমরা এটা লাগাবো বা সেটিং করে দেবো। এরপর আমরা পিছনের চাকা লাগিয়ে বাইকটিকে টায়ালে পাঠাবো।
তো এখন কিন্তু ইঞ্জিনের শব্দ একদম স্মুথ। তো আসলে ক্লাচ বাটির বড় পিনিয়াম এবং ছোট পিনিয়াম, এই দুটো পিনিয়াম যদি খারাপ থাকে তাহলে কিন্তু ইঞ্জিনের কাজ করার পরেও ইঞ্জিনের ব্যাড নয়েজ যায় না, বা শাঁসা এবং হু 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 যে সাউন্ডটা হয় বাইক চালাতে গেলে। তো আমরা যখন কাজ করব তখন কিন্তু এইগুলো দেখব, প্রয়োজনে ক্লাচ বাটি পিনিয়াম সহ ছোট এবং বড় পিনিয়াম দুটোই আমরা নতুন লাগিয়ে দেব। তাইলে কিন্তু ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।